নমস্কার, শুভ সন্ধ্যা। আজ দেবাশ্রিতা চক্রবর্তী স্মারক সঙ্গীত সন্ধ্যা। ইনস্টিটিউটের রীতি অনুযায়ী শুরুতেই তাঁর সম্পর্কে সামান্য কয়েকটি কথা। 1989 খ্রিস্টাব্দের 4 জুন উত্তর কলকাতার এক যৌথ পরিবারে দেবাশ্রিতার জন্ম। বাবা শ্রী দেবাঞ্জন চক্রবর্তী কলকাতা দূরদর্শনের ডিরেক্টর ও মা শুক্লা চক্রবর্তী কলকাতার মুরলীধর গার্লস কলেজের দর্শন বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপিকা। উভয়ই স্বক্ষেত্রে প্রতিষ্ঠিত। দেবাশ্রিতা তাঁদের প্রথম সন্তান, আদরের একমাত্র কন্যা। ভাই দেবর্ষী চক্রবর্তী সৃজনশীল কন্টেন্ট রাইটার। বাবা মা উভয়ের পরিবারই শিক্ষিত, ধার্মিক এবং সংস্কৃতি সম্পন্ন হওয়ায় দেবাশ্রিতা এক সমৃদ্ধ পরিমণ্ডলে বেড়ে ওঠে। তার আদরের ডাকনাম ছিল মুনাই। উত্তর কলকাতার অলিম্পাস কেজি স্কুল থেকে শিশু শিক্ষা শেষে দক্ষিণ কলকাতার লাইসি স্কুল হয়ে পরবর্তীতে সাউথ পয়েন্ট হাই স্কুল, এখান থেকেই জাতীয় মেধাবৃত্তি নিয়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেন। কলকাতার সিআইইএম থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে দেবাশ্রিতা পুনেতে একটি বহুজাতিক প্রতিষ্ঠানে যোগ দেয়। এরপর পুনেতেই সিম্বায়োসিস থেকে MBA করে বিখ্যাত বিগ 4 কোম্পানিতে একটি আর্নস্ট অ্যান্ড ইয়ং তাতে যোগদান করে। বিভিন্ন বহুজাতিক সংস্থায় ক্রমাগত উচ্চতর পদে ওর যাত্রা। পেশাগত কঠিন পরীক্ষার চ্যালেঞ্জে তাকে আকৃষ্ট করত। 2023-এর ফেব্রুয়ারিতে গ্লোবাল বিজনেস সার্ভিসের ম্যানেজারের পদে সে যোগ দেয়। কর্মক্ষেত্রে তার দক্ষতা ছিল প্রশংসনীয়। 2020 সালে দেবাশ্রিতা শ্রী সুদীপ্ত মুখোপাধ্যায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। শ্রী সুদীপ্ত মুখোপাধ্যায় একজন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইঞ্জিনিয়ার। সাংসারিক ক্ষেত্রেও সে ছিল কর্তব্যপরায়ণা। পরিচিতদের যে কোনো সমস্যার ক্ষেত্রেও সাহায্য করতে উদ্গ্রীব ছিল দেবাশ্রিতা। একই কারণে পরিবারের কাছে তো বটেই, আত্মীয় বন্ধু সকলের কাছেই সে হয়ে উঠেছিল নির্ভরযোগ্য। দরিদ্র নারায়ণের প্রতি ছিল তার সহজাত সহমর্মিতা। সে মুক্ত মনে মানুষের সেবা করত। হাসি খুশি প্রাণবন্ত এই মেয়েটি ছিল বহুজনের শক্তির উৎস। হতোদ্যমদের নিজস্ব প্রাণশক্তি দিয়ে উজ্জীবিত করবার ক্ষমতা রাখত দেবাশ্রিতা। এ কারণে সকলেরই প্রিয় ছিল সে। কোনো কাজের দায়িত্ব নিলে সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে সুচারুভাবে সেই কাজ সম্পূর্ণ করত সে। তার উপস্থিতিতে যে কোনো পরিবেশ আনন্দময় হয়ে উঠত। দেবাশ্রিতার প্রসারমান ভালোবাসার জগতে ছিল গান, গল্পের বই, ভ্রমণ, সাঁতার, গাড়ি চালানো এবং বিভিন্ন অ্যাডভেঞ্চার স্পোর্টস। গীতবিতান থেকে রবীন্দ্রসঙ্গীতে গীতভারতী উপাধি ছিল। দেশি বিদেশি গল্পের বই সঙ্গে শিশু পাঠ্য কাহিনীর প্রতিও ছিল তার তীব্র আকর্ষণ। ভ্রমণের প্রতি ছিল বিশেষ অনুরাগ। দেশে বিদেশে অনেক জায়গায় সে শুধু নিজে নয়, বাবা মাকেও উদ্যোগ নিয়ে ভ্রমণ করিয়েছে। অকুতভয় এই মেয়েটি রিভার রাফটিং, প্যারাগ্লাইডিং ইত্যাদি সব অ্যাডভেঞ্চার স্পোর্টসে উৎসাহী ছিল। সকলকে নিয়ে হৈ হৈ করে চলার মধ্যে তার অদম্য প্রাণশক্তি এবং দরদি মনের পরিচয় পাওয়া যেত। প্রায় চলৎশক্তিহীন দিদিমাকে হুইল চেয়ারে করে ইকো পার্ক ভ্রমণ, বাইরে দিদিমার জন্মদিন উদযাপনের মধ্য দিয়ে তার অপ্রাপ্তিকে প্রাপ্তিপূর্ণ করার ঘটনাগুলি অনেকটাই যেন রূপকথার মতো। দেবাশ্রিতার এই সম্ভাবনাময় কর্মজীবনে হঠাৎই স্তব্ধতা নেমে আসে। স্বামীর ইচ্ছাতেই তাকে লাদাখ দেখতে নিয়ে গিয়েছিল দেবাশ্রিতা। 3রা এপ্রিল 2023 উৎসাহে প্রাণে ভরপুর হাসি মাখা মুখে এর মাত্র 3 দিন বাদে অর্থাৎ 6ই এপ্রিল দেবাশ্রিতা ফিরল, কিন্তু চিরনিদ্রায় শায়িত। মাত্র 33 বছর বয়সে হঠাৎ করে ঝরে পড়ে হিমালয়ের লাদাখেই। নামের অর্থেই দেবাশ্রিতা দেবতার আশ্রয় পায়। সহজ, স্পষ্টবাক, সহমর্মী, কর্তব্যপরায়ণ এই ঋজু মেয়েটির মধ্যে ছিল অপার সম্ভাবনা। দুঃখীদের জন্য তার প্রাণ কাঁদত। ধর্মে এবং কর্মে তার নিষ্ঠা ছিল, ঈশ্বরে ছিল অপার বিশ্বাস। প্রত্যাশাহীন ভালোবাসায় দেবাশ্রিতা ছিল সত্যিই ব্যতিক্রমী।
দেবাশ্রিতা চক্রবর্তী স্মারক সঙ্গীত সন্ধ্যা শ্রীমতী শুক্লা চক্রবর্তী ও শ্রী দেবাঞ্জন চক্রবর্তীর পৃষ্ঠপোষকতায় আয়োজিত। আজ দেবাশ্রিতা চক্রবর্তী স্মারক সঙ্গীত সন্ধ্যায় রবীন্দ্রনাথের গানে গীতবিতানের ছাত্রছাত্রীরা, তাদের নামগুলি আমি আপনাদের জানাচ্ছি: শিবরঞ্জিনী, অনুমিতা, উষসী, সিদ্ধার্থ, সঞ্চারী, সৌমি, আনন্দী, দেবাশিস এবং ঋদ্ধি। উপস্থাপনায় শ্রীমতী জয়তী আচার্য, এসরাজে শ্রীমতী আলো চক্রবর্তী, তবলায় শ্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মন্দিরায় শ্রী সব্যসাচী মুখোপাধ্যায়। আমরা মূল পর্বে প্রবেশের আগে আমি আমাদের ইনস্টিটিউটের সম্পাদক শ্রীমৎ স্বামী তত্ত্বসারানন্দজি মহারাজকে অনুরোধ করি তিনি মঞ্চে এসে আজকের এই সন্ধ্যায় আশীর্বচন প্রদান করুন। তারপরে আমরা মূল পর্বে প্রবেশ করব। ধন্যবাদ, নমস্কার। ওম নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায়। উপস্থিত সকলকে আমি সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি। আপনারা সকলেই শুনেছেন যে কি উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। দেবাশ্রিতা চক্রবর্তী স্মারক সঙ্গীত সন্ধ্যা। আমার এই শুনতে শুনতে মনে হচ্ছিল সেই রবীন্দ্রনাথের জীবনের কাহিনী। তার পুত্র সমীন্দ্রনাথ সেই খুব অল্প বয়সে চলে যায় 1907-এ। তা রবীন্দ্রনাথ মুঙ্গের থেকে ট্রেনে করে ফিরছেন, তা দেখছেন যে জ্যোৎস্নায় চারপাশ একদম ভেসে যাচ্ছে। দেখে তার একটা অদ্ভুত অনুভূতি হলো। তার মনে হলো যে এই চারপাশ জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে, কোথাও তো কিছু কম পড়েনি, সব কিছু পূর্ণ। এবং তিনি অনুভব করতে শুরু করলেন যে তার পুত্র কোথাও হারিয়ে যায়নি, সে আছে এর মধ্যেই, এই পূর্ণতার মধ্যেই সে মিশে আছে, ওতপ্রোতভাবে মিশে আছে। তা আজকে এই যে কারণে আমরা সকলে সমবেত হয়েছি, এই প্রসঙ্গেও আমার সেই সব কথাগুলো মনে পড়ল। তা আজকে দীর্ঘ বক্তৃতার সময় নয়, আমি দেবাশ্রিতা চক্রবর্তী তার আত্মার শান্তি কামনা করছি এবং আজকের এই অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দর হোক এই প্রার্থনা জানিয়ে শেষ করছি। নমস্কার। আজ দেবশ্রিতাকে মনে করে আমরা এখানে একত্রিত হয়েছি। যে আনন্দলোকে দেবাশ্রিতা আছে সেখানে সে ভালো থাকুক, আজ এই আমাদের প্রার্থনা। আজকে যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন আপনারা তো তাদের পরিচয় পেলেন। আমি পরিচয় করিয়ে দেব শ্রীমতী শর্মিলা ভট্টাচার্য, ভাষ্য রচনা ও পাঠে শ্রীমতী শর্মিলা ভট্টাচার্য। আমরা আমাদের অনুষ্ঠানে যাচ্ছি এবার।
শাখা মম হৃদয়ে রাহু, হে শাখা মম হৃদয়ে রাহু। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রাহু, হে শাখা মম হৃদয়ে রাহু, হে শাখা মম হৃদয়ে রাহু। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। লাভো আমার জীবন ঘিরে, লাভো আমার জীবন ঘিরে। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রাহু, হে শাখা মম হৃদয়ে রাহু, হে শাখা মম হৃদয়ে রাহু। অন্তরে জাগিছ অন্তর জামি, অন্তর জামি। তবু সদা দূরে ভ্রমিতেছি আমি, অন্তরে জাগিছ, অন্তরে জাগিছ।
গভীর গোপন মহা আপন সে কি আমারো প্রাণে গভীর গোপন মহা আপন সে কি অন্ধকারে হঠাৎ তারে দেখি মহা আপন সে কি আমারো প্রাণে গভীর গোপন মহা আপন সে কি যবে দুর্দম ঝড়ে পাগল খুলে পড়ে যবে দুর্দম ঝড়ে পাগল খুলে পড়ে কার সে নয়ন পড়ে নয়ন যায় গো দেখি মহা আপন সে কি আমারো প্রাণে গভীর গোপন মহা আপন সে কি যখন আসে পরম লবণ তখন গগন মাঝে তাহার ভেরি বাজে তখন গগন মাঝে বিদ্যুৎ উদ্ভাসে বেদনারি দূত আসে বিদ্যুৎ উদ্ভাসে বেদনারি দূত আসে আমন্ত্রণে বাণী যায় হৃদয়ে লিখি মহা আপন সে কি আমারো প্রাণে গভীর গোপন মহা আপন সে কি অন্ধকারে হঠাৎ তারে দেখি মহা আপন সে কি আমারো প্রাণে গভীর গোপন মহা আপন সে কি যে জীবন দেবতা কবির আজন্মের সখা চিরবন্ধু, তাঁর প্রতি কবির ঐকান্তিক আত্মসমর্পণ। সেই হৃদয়েশ্বরকে ঘিরেই রচিত হয় তাঁর জীবনের আবর্ত। দীর্ঘ জীবন পথ দুঃখ তাপ শোক দহন অতিক্রম করে তাঁর জীবন স্বামীর চরণে তিনি নিঃশেষে নিবেদন করেন তাঁর সকল অহংকার। দুঃখ বারবার কবি জীবনকে ওলটপালট করে দিয়েছে, কিন্তু সেই দুঃখ দিয়েই কবি সাজিয়েছেন তাঁর সোনার থালার অর্ঘ্য। মরণরূপী জীবন স্বামীকে তাই তিনি বলেছেন, যেমন করে দাও না দেখা, তোমারে নাহি ডরিব হে। তুমি কোন ভাঙনের পথে এলে, সুপ্ত রাতে তুমি কোন ভাঙনের পথে এলে, সুপ্ত রাতে আমার
রাতে তুমি কোলে নিয়েছিলে সে তার মেড় দিলে নিষ্ঠুর করে তুমি কোলে নিয়েছিলে সে তার মেড় দিলে নিষ্ঠুর করে ছিন্ন যাবে হলো তার ফেলে গেলে ভূমি পরে নীরবতাহারি গান আমি তাই জানি তোমারি দান নীরবতাহারি গান আমি তাই জানি তোমারি দান ফেরে সে ফাল্গুন হাওয়ায় হাওয়ায় সুর হারা মূর্ছনাতে তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে আরো কত দূরে আছে সে আনন্দ ধাম আরো কত দূরে আমি শ্রান্ত আমি অন্ধ আমি পথ নাহি জানি আরো কত দূরে রবি যায় অস্তাচলে আধারে ঢাকে ধরণী রবি যায় অস্তাচলে আধারে ঢাকে ধরণী করো কৃপা অনাথে হে বিশ্ব জানো জানো রে আরো কত দূরে অতৃপ্ত বাসনা লাগি ফিরিয়াছি পথে পথে বৃথা খেলা বৃথা মেলা বৃথা বেলা গেল বহে অতৃপ্ত বাসনা লাগি ফিরিয়াছি পথে পথে বৃথা খেলা বৃথা মেলা বৃথা বেলা গেল বহে আজি সন্ধ্যা সমীরণে
কর্মের অবসানে শান্ত গোধূলিতে কবি এসে দাঁড়িয়েছেন তাঁর জীবন দেবতার দুয়ারে। পরমেশ্বরের অপার উন্মুক্ত বিশালতার মাঝে দিনশেষের নিঃসঙ্গ কবি নত জানু হয়েছেন। প্রতিদিন আমি হে জীবন স্বামী নাড়াব তোমারি সম্মুখে, প্রতিদিন আমি তোরি জোড় করো হে ভুবনেশ্বর, দাঁড়াবো তোমারি সম্মুখে, প্রতিদিন আমি তোমার অপার আকাশের তলে কি জানে বিরলে হে, তোমার অপার আকাশের তলে কি জানে বিরলে হে, নম্র হৃদয়ে নয়নের জলে নাড়াবো তোমারি সম্মুখে, প্রতিদিন আমি তোমারো বিচিত্র এ ভব সংসারে কর্ম পারাবার কারে, তোমারো বিচিত্র এ ভব সংসারে কর্ম পারাবার কারে, নিখিল ভুবন লোকের মাঝারে দাঁড়াবো তোমারি সম্মুখে, তোমার এ ভাবে মম কর্ম যাবে সমাপন হবে হে, তোমার এ ভাবে মম কর্ম যাবে সমাপন হবে হে, ও গো রাজ রাজ একাকী নীরবে দাঁড়াবো তোমারি সম্মুখে, প্রতিদিন আমি হে জীবন স্বামী দাঁড়াবো তোমারি সম্মুখে, প্রতিদিন আমি। বিরহ কবির অন্ধকারের অন্তরধন। বিদায় বেলায় মন হয় ভারাক্রান্ত, কিন্তু সে অনুভূতি ক্ষণিকের।
পরমাত্মার সঙ্গে বিচ্ছেদের বেদনা তার মনের নিভৃত চিত্রপটে রেখে যায় নানা রঙের তুলির আঁচড়। ফাগুন হাওয়ায় হাওয়ায় বসন্ত যখন উতলা হয়ে অশোকে কিংসুকে নাচন লাগায়, তখনও কবিচিত্তে ধ্বনিত হয়ে ওঠে দুঃখ রাতের গান। আসলে দুঃখেরও আছে রূপ, রস, বর্ণ, আর সেই দুঃখের বেদনাকেই কবি নিবিড় করে পেতে চেয়েছেন। তিনি বলেন, দুঃখ যদি না পাবো তো দুঃখ তোমার ঘুচবে কবে? বিরহের অন্তরালে যে বেদনা লুকিয়ে থাকে তাকে পরম ব্রহ্মের কাছে সমর্পণ করেই তার আনন্দ, আর তাতেই তার মুক্তি। তোমার আমার এই বিরহের অন্তরালে কতকাল সেতু বাঁধে
যদি ফুটলো কুসুম, নেই কেন সেই পাখি, নেই কেন, নেই কেন সেই পাখি। বনে যদি ফুটলো কুসুম, নেই কেন সেই পাখি, নেই কেন, নেই কেন সেই পাখি। বনে যদি ফুটলো কুসুম, কোন সুদূরে আকাশ হতে আনবো, আনবো তারে ডাকি। নেই কেন সেই পাখি, নেই কেন, নেই কেন সেই পাখি। বনে যদি ফুটলো কুসুম, হাওয়ায় হাওয়ায় মাতনো জাগে, পাতায় পাতায় নাচনো লাগে গো। এমন মধুর গানের বেলায় সেই শুধু রয় বাকি। নেই কেন সেই পাখি, নেই কেন, নেই কেন সেই পাখি। বনে যদি ফুটলো কুসুম, উদাস করা হৃদয় হরা, না জানি কোন ডাকে। উদাস করা না জানি কোন ডাকে। সাগর পারে বনের ধারে, কে ভুলালো তাকে। আমার হেথায় ফাগুন বৃথায় বারে বারে ডাকে যে তাই গো। এমন রাতে ব্যাকুল ব্যথায় কেন, কেন সে দেয় ফাঁকি। নেই কেন সেই পাখি, নেই কেন, নেই কেন সেই পাখি। বনে যদি ফুটলো কুসুম, নেই কেন সেই পাখি, নেই কেন, নেই কেন সেই পাখি। বনে যদি ফুটলো কুসুম। দেওয়া নেওয়া ফিরিয়ে দেওয়া তোমায় আমায়, জনম জনমেই চলেছে মরণ কভু তারে থামায়। দেওয়া নেওয়া ফিরিয়ে দেওয়া তোমায় আমায়, জনম জনমেই চলেছে মরণ কভু তারে থামায়। দেওয়া নেওয়া
যখন তোমার গানে আমি জাগি, আকাশে চাই তোমার লাগি। তোমার গানে আমি জাগি, আকাশে চাই তোমার লাগি। আবার এক তারাতে আমার গানে মাটির পানে তোমায় নামায় দেওয়া নেওয়া, ফিরিয়ে দেওয়া। ওগো তোমার সোনার আলোর ধারা, তার ধারি ধার আমার কালো মাটির, আমার কালো মাটির ফুল ফুটিয়ে শোধ করি তার। ওগো তোমার সোনার আলোর ধারা, তার ধারি ধার আমার কালো মাটির, আমার কালো মাটির ফুল ফুটিয়ে শোধ করি তার। আমার শরৎ রাতের শেফালি বন সৌরভেতে মাতে যখন, শরৎ রাতের শেফালি বন সৌরভেতে মাতে যখন, তখন পাল্টা সে তান লাগে তব শ্রাবণ রাতের প্রেম বরিশায় দেওয়া নেওয়া, ফিরিয়ে দেওয়া তোমায় আমায়। জনম জনম এই চলেছে, মরণ কভু তারে থামায় দেওয়া নেওয়া, ফিরিয়ে দেওয়া।
প্রকৃতির সান্নিধ্য লাভের মধ্যে দিয়ে কবি যে পরম সুখের সন্ধান করেছেন তা অনন্ত জীবনেরই ইঙ্গিতবাহী। প্রিয়তম সন্তানের মৃত্যুতে শোকস্তব্ধ কবি প্রকৃতির বিশাল পটভূমিকায় যখন নিজেকে দেখলেন, তখন উপলব্ধি করলেন প্রকৃতিতে কোথাও কোনো ছন্দপতন নেই। তার ব্যক্তি শোক, অন্তর্গ্লানি, সংসার ভার তখন কোথায় যেন মিলেমিশে একাকার হয়ে গেল। তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানিয়া, তোমায় গান শোনাবো। চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। এলো আধার ঘিরে পাখি এলো নিড়ে, তরি এলো তীরে। শুধু আমার হিয়া বিরাম পায় না গো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। আমার কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে। আমার কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে। আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে। বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো।
জানি তুমি ফিরে আসিবে আবার, জানি জানি তবু মনে মনে প্রবোধ নাহি যে মানি, জানি জানি তুমি ফিরে আসিবে আবার, জানি বিদায় লগনে ধরিয়া দুয়ার, তাই তো তোমায় বলি বারবার, ফিরে এসো, ফিরে এসো, এসো বন্ধু আমার। বাষ্প বিভল বাণী জানি, জানি তুমি ফিরে আসিবে আবার, জানি যাবার বেলায় কিছু মোরে দিও, দিও গানের সুরেতে, তব আশ্বাস প্রিয় গানের সুরেতে। যাবার বেলায় কিছু মোরে দিও, দিও গানের সুরেতে, তব আশ্বাস প্রিয় গানের সুরেতে। বন পথে যবে যাবে সেখানে হয়তো বা কিছু রবে স্মরণে, বন পথে যবে যাবে সেখানে হয়তো বা কিছু রবে স্মরণে, তুলিলব সেই তব চরণের দোলিত কুসুম খানি, জানি জানি তুমি ফিরে আসিবে আবার, জানি জানি তবু মনে মনে প্রবোধ
বসে বসে তোমায় দিয়ে যাব আমার হাতে আমার রাত পোহানো তোমার বুকে বাজলো ধরে বিদায় গাথা আগো মনে কত বুঝে ফাল্গুনে শ্রাবণে কত প্রভাতের আগে আমার রাত পোহালো যে কথারায় প্রাণের ভিতর অগোচরে গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে যে কথারায় প্রাণের ভিতর অগোচরে গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে সময় যে তার হলো রত নিশেষে তারার মতো হলো গত সময় যে তার হলো রত নিশেষে তারার মতো হলো গত শেষ করে দাও শিরুলি ফুলে মরণ সাথে আমার হাত পোহালো শারদ প্রাতে আমার রাত পোহালো পথে চলে যেতে যেতে কোথায় কোনখানে তোমার পরশ আসে কখন কে জানে কখন পথে চলে যেতে যেতে পথে চলে যেতে যেতে কি আছে না কুসুমের গন্ধে কি গোপন আপন আনন্দে কি আছে না কুসুমের গন্ধে কি গোপন আপন আনন্দে কোন পথিকে কোন গানে তোমার
চলে যেতে যেতে পথে চলে যেতে যেতে সহসা দারুণ দুঃখ তাপে সকল ভুবন যাবে কাপে, ভুবন যাবে কাপে, সকল পথের ভোজে চিহ্ন, সকল বাঁধন যাবে ছিন্ন, মৃত্যু আঘাত লাগে প্রাণে, তোমার পরশ আসে কখন কে জানে, কখন পথে চলে যেতে যেতে, পথে চলে যেতে যেতে। হে পূর্ণ, তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয় সে শুধু আমারই, নিশিদিন কাঁদি তাই। বুঝিও সুদূরে ডাকিল মোরে, নিশীথেরি সমীরণ হায়, বুঝি ওই সুদূরে, বুঝি ওই সুদূরে, মম মন হলো উদাসী, দ্বার খুলিল, মম মন হলো উদাসী, দ্বার খুলিল, বুঝি খেলারি বাঁধন ওই যায়, বুঝি ওই সুদূরে, বুঝি ওই সুদূরে ডাকিল মোরে, নিশীথেরি সমীরণ হায় হায়, বুঝি ওই সুদূরে। তোমার অসীমে
প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথা বিচ্ছেদ নাই। শেষ নাহি যে শেষ কথাকে বলবে, শেষ নাহি যে শেষ কথাকে বলবে। আঘাত হয়ে দেখা দিল আগুন হয়ে, আগুন হয়ে জ্বলবে। শেষ নাহি যে শেষ কথাকে বলবে, শেষ নাহি যে শেষ কথাকে বলবে। সঙ্গ হলে মেঘের বালা, শুরু হবে বৃষ্টি ঢালা। সঙ্গ হলে মেঘের বালা, শুরু হবে বৃষ্টি ঢালা। বরফ জমা সারা হলে নদী হয়ে, নদী হয়ে বলবে। শেষ নাহি যে শেষ কথাকে বলবে, শেষ নাহি যে শেষ কথাকে বলবে। উড়াই জাগা, উড়াই শুধু চোখে, অন্ধকারে পেরিয়ে দুয়ার যায় চলে আলোকে। উড়াই জাগা, উড়াই শুধু চোখে, অন্ধকারে পেরিয়ে দুয়ার যায় চলে আলোকে। পুরাতনে হৃদয় টুটে আগ্নি নূতন উঠে ফুটে। পুরাতনে হৃদয় টুটে আগ্নি নূতন উঠে ফুটে। জীবনের ফুল ফোটা হলে মরণে ফল, মরণে ফল ফুলবে। শেষ নাহি যে শেষ কথাকে বলবে, শেষ নাহি যে শেষ কথাকে বলবে। আঘাত হয়ে দেখা দিল আগুন হয়ে, আগুন হয়ে জ্বলবে। শেষ নাহি যে শেষ কথাকে বলবে, শেষ নাহি যে শেষ কথাকে বলবে। पूर्णमद पूर्णमिदं पूर्णात् पूर्णात् उदच्यते। पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्ति। हरि ओम तत्सत्।